ভারতের আসামে বন্যা পরিস্থিতির আরও অবনতি হয়েছে। 4টি পয়েন্টে বিপদসীমার অনেকটা উপর দিয়ে বইছে ব্রহ্মপুত্রের পানি। রাজ্যটিতে মৃতের সংখ্যা দাঁড়িয়েছে 123 জনে। এছাড়া বিহারে মারা গেছে আরও 10 জন। এ নিয়ে ভারতে বন্যায় মোট প্রাণহানি 133 জনে দাঁড়ানো। ভারতের আসাম এবং বিহার রাজ্যে বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে প্রায় 37 লাখ মানুষ। এর মধ্যে শুধু আসামেই ক্ষতির মুখে পড়েছে 28 লাখ। বন্যা থেকে বাঁচতে 564 আশ্রয় কেন্দ্রে ঠাঁই নিয়েছে 48,000 মানুষ। 24 ঘন্টায় বন্যা কবলিত এলাকা থেকে উদ্ধার করা হয়েছে 1350 জনকে। বন্যার পানিতে ডুবে নষ্ট হয়েছে 1,16,939 হেক্টর জমি ফসল। মারা গেছে কাজিরাঙ্গা ন্যাশনাল পার্কের 127টি প্রাণী। আসামে উদ্ধার কাজ চালাচ্ছে জাতীয় দুর্যোগ ব্যবস্থাপনা বিভাগের 12টি দল। এছাড়াও আসাম এবং বিহারে মোতায়েন করা হয়েছে সেনাবাহিনী। ভারতের বন্যা পরিস্থিতি নিয়ে আরো জানাতে পশ্চিমবঙ্গ থেকে যোগ দিচ্ছেন সহকর্মী জয়দীপ সরকার। জয়দীপ, আসাম এবং বিহারের সবশেষ বন্যা পরিস্থিতি জানতে চাই এবং সেখানে কত মানুষ আসলে আশ্রয় কেন্দ্রে আছেন এবং তারা কি অবস্থায় আছেন, ত্রাণ তৎপরতা কেমন সেখানে একটু জানতে চাই আপনার কাছ থেকে। আপনাকে জানিয়ে রাখি যে আসামে গত রাত্রে বৃষ্টির পরিমাণ তুলনামূলকভাবে কম হয়েছে, কিন্তু বৃষ্টির পরিমাণ সেটা গৌহাটি এবং সংলগ্ন এলাকায় কম হলেও বরপেটা রোড এবং শিলচর থেকে শুরু করে নিউ বঙ্গাইগাঁও বিভিন্ন যে সমস্ত এলাকা, চিরাং, বিশেষ করে চিরাংয়ের মতন জায়গা, সেখানে কিন্তু বন্যার প্রকোপ ভয়াবহ অবস্থাতেই আছে। ব্রহ্মপুত্রের জলটাই সব থেকে বেশি আশঙ্কার। এর সঙ্গে আরো যুক্ত হয়েছে আরো 18টি নদী, যার জল কিন্তু এলাকাকে সম্পূর্ণ ভাসিয়ে দিয়েছে এবং কত মানুষ নিরাশ্রয় হয়েছেন তার সঠিক তথ্য নেই, তবে 60 লক্ষের কাছাকাছি মানুষ ঘরছাড়া হয়েছেন। তারা বিভিন্ন জায়গায় আশ্রয় আছেন। সরকারি শিবিরে যারা আশ্রয় নিচ্ছেন তার একটা তথ্য পাওয়া যাচ্ছে সরকারিভাবে, কিন্তু এর বাইরেও বহু মানুষ এলাকা ছেড়ে অন্যত্র গিয়ে আশ্রয় নিয়েছেন এবং অনেকেই কিন্তু এখনো নিখোঁজ আছেন। এবং ব্রহ্মপুত্রের জল যে পরিমাণ তার গতিবেগ বাড়াচ্ছে এবং বিভিন্ন এলাকা ভাসিয়ে নিয়ে চলেছে, তাতে এই বেগ যদি আরো দুদিন থাকে তাহলে কিন্তু বড় বিপর্যয় আসতে পারে এবং সেক্ষেত্রে এই জলের শেষ মুখ যেহেতু বাংলাদেশের দিকে, বাংলাদেশেরও একটা অংশ ক্ষতিগ্রস্ত হতে পারে, এমনটাই মনে করছেন স্থানীয় বিশেষজ্ঞরা যারা আবহাওয়াবিদ তারাও। ফলে এই বৃষ্টির পরিমাণ কতটাই চলে, বিশেষ করে উত্তর পূর্ব ভারতের মেঘালয় এবং অরুণাচলের বিস্তীর্ণ এলাকায় কিন্তু এখনো নিম্নচাপ জারি আছে। সেখানকার বৃষ্টির জল কিন্তু এসে এই দিকেই নিচু এলাকা, যেহেতু বিষয় জানতে চাই, এই আসাম এবং বিহারে করোনা পরিস্থিতি এখন কি পরিমাণ শনাক্ত করা যাচ্ছে, এই বন্যা পরিস্থিতি কি শনাক্ত করা সম্ভব হচ্ছে কিনা? ইতিমধ্যে আসামে ভয়াবহ রূপ নিয়েছে করোনা। বিহারে তুলনামূলক একটু হ্রাস টেনেছে করোনার প্রকোপ, কারণ বিহারে যে অংশে বন্যা হয়েছে সেটা উত্তর বিহার ও সেখানে গন্ডক নদীর জলে বিশেষ করে সকলের চিন্তার কারণ। ফলে বিহারে ত্রাণ শিবির বা বন্যা কবলিত মানুষের সংখ্যা তুলনামূলক ভাবে আসামের থেকে কম হওয়াতে সেখানে করোনা সংক্রমণ হয়তো একটু অনেকটা কম, কিন্তু সেখানেও যথেষ্ট করোনার প্রাদুর্ভাব আছে। তবে আসামের করোনার সংক্রমণ যথেষ্টই। তবে এর মধ্যে দিয়ে সরকারিভাবে যতটা সম্ভব একটা দেখা যাচ্ছে তাদের মধ্যে চিকিৎসার কাজ চলেছে। তবে যে পরিমাণ রোগী ইতিমধ্যে শনাক্ত হয়েছেন তাদেরকে সকলকে সুচিকিৎসা দেওয়া বা তাদেরকে নির্দিষ্টভাবে নির্দিষ্ট ক্ষেত্রে রেখে যে পরিমাণ চিকিৎসা দেওয়ার প্রয়োজন সেটা করতে অনেকটাই অসুবিধা হচ্ছে। বিশেষ করে বন্যার জন্য বহু জায়গা এখনো বিচ্ছিন্ন, বহু এলাকার রোগী এখনো বিচ্ছিন্ন এলাকাতেই পড়ে আছেন, তাদেরকে সেখান থেকে উদ্ধার করাই সম্ভব হচ্ছে না। এটাই হচ্ছে আসামের এখন ভয়াবহ অবস্থা। জয়দীপ, আপনাকে অনেক ধন্যবাদ আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য।